নমস্কার বন্ধু, শ্রীমা হোমিও ক্লিনিকের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আবারও যে নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, বিষয়টি হচ্ছে সর্দি কাশি জ্বরের কারণ, লক্ষণ এবং হোমিওপ্যাথিতে কি কি প্রতিকার আছে সেই সম্পর্কে। বিষয়টিকে ভালোভাবে জানতে হলে আমার এই ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন দেরি না করে বিষয়টি শুরু করছি। আবহাওয়া পরিবর্তনের সময় এই সর্দি কাশি জ্বর বেশি হতে দেখা যায়। এছাড়া ঠান্ডা লাগার কারণে বেশিক্ষণ জলে ভিজলে, গরমের সময় শরীরে ঘাম বসে গিয়ে বা অত্যাধিক গরম অথবা ঠান্ডার সময় ঠান্ডা পানীয় যেমন আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, টক দই ইত্যাদি খেয়ে, এছাড়া বিভিন্ন ভাইরাসের আক্রমণের ফলে এই নানান কারণে সর্দি কাশি জ্বর হয়ে থাকে। এর লক্ষণগুলি হচ্ছে, প্রথমে নাকে, গলায় ও বুকে সর্দির লক্ষণ প্রকাশ পায়। নাক দিয়ে জলের মতো পাতলা সর্দি ঝরতে থাকে, চোখ মুখ লাল হয়, মাথা ধরা, মাথা ব্যথা হয়, চোখ দিয়ে জল পড়ে, স্বরভঙ্গ হয়, কাশি হয়, শরীর ব্যথা হয় এবং জ্বর আসে। এই লক্ষণগুলি শিশু এবং প্রাপ্তবয়স্ক সবার ক্ষেত্রে একই রকম হয়ে থাকে। আসুন এবারে আমরা জেনে নিই হোমিওপ্যাথিতে কি কি ওষুধ আছে এবং কোন কোন লক্ষণে সেই ওষুধগুলি খেলে এই সকল সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। প্রথমে যে ওষুধটির কথা বলবো সেটি হচ্ছে অ্যাকোনাইট ন্যাপ 30। হঠাৎ করে লক্ষণের সূচনা হলে, যেমন ঠান্ডা লাগা, অস্থিরতা, মুখ শুকনো, তৃষ্ণা, হাঁচি বা কাশি, মাথা ব্যথা ও জ্বর, এইসব লক্ষণ দেখা দিলে এবং রোগের প্রাথমিক অবস্থায় এই ওষুধ সেবন করলে উপকার পাওয়া যায়। পরবর্তী যে ওষুধটির কথা বলবো সেটি হচ্ছে বেলেরোনা 30। এই ওষুধটিও রোগের প্রাথমিক অবস্থায় ব্যবহার করা হয়। যদি গলায় উত্তেজনা ও প্রদাহবশত কাশি হয়, গলা ব্যথা, গিলতে কষ্ট, গলা সুরসুর করে কাশি হয়, কফ ওঠে না, রাত্রে কাশি বাড়ে, মুখের রং লাল হয়, মাথা ধরা ও মাথার ভেতরে দপদপ করে, তৃষ্ণা, ঘুম ঘুম ভাব, শরীরে ও বিভিন্ন গাঁটে ব্যথা হয়, গাল গলা কুচকি বগল ফুলে যায় ও জ্বর আসে, এইসব লক্ষণে বেলেডোনা 30 ওষুধটি খেলে আরাম পাওয়া যায়। এরপরের ওষুধটি হলো ব্রায়োনিয়া 30। যদি গাঢ় সর্দি নাক দিয়ে বের হয়, নাক শুষ্ক হয়ে যায়, শুকনো কাশি দেখা যায়, মাথা ব্যথা করে, গলা কুটকুট করে, গলার স্বর কর্কশ হয়ে যায়, কফ উঠতে চায় না, কাশি হওয়ার সময় মুখে ব্যথা অনুভব হয়, পিপাসা থাকে, গায়ে অল্প ঘাম দেখা যায়, জিভ শুকনো ও খসখসে হয়, জিভে ময়লার আস্তরণ পড়ে, মুখের স্বাদ তেতো হয়, এইসব উপসর্গ থাকলে ব্রায়োনিয়া খেলে উপকার পাওয়া যায়। সর্দি জ্বর, বাতিক জ্বর, ইনফ্লুয়েঞ্জা জ্বর, টাইফয়েড জ্বর প্রভৃতি সকল জ্বরে এই ওষুধটি ব্যবহার করা যায়। পরের ওষুধটি হচ্ছে আর্সেনিক অ্যালবাম 30। যদি নাক দিয়ে জলের মতো গরম স্রাব বের হয়, নাক বন্ধ হয়ে যায়, হাঁচি হয়, নাক জ্বালা করে, সুরসুর করে, কাশতে কাশতে দম আটকায়, বুকে ব্যথা হয়, অস্থিরতা, মানসিক উদ্বেগ, অত্যাধিক পিপাসা, মধ্যরাত্রির পর উপসর্গ বৃদ্ধি পায়, এইসব লক্ষণ দেখা দিলে আর্সেনিক খেলে আরোগ্য লাভ হয়। পরবর্তী ওষুধটি হলো ইপিকাক 30। ঠান্ডা লেগে কাশি, দম আটকানো কাশি, শিশু কাশতে কাশতে কাঠ হয়ে পড়ে ও নীল বর্ণ হয়, শ্লেষ্মা জমার কারণে বুকে সাই সাই বা ঘর ঘর শব্দ, আপেক্ষিক শুকনো কাশি, কাশতে কাশতে বমি হয়, শ্বাসকষ্ট, বুকে ব্যথা হয়, মুখ চোখ নীল হয়ে যায়, ভুঁড়ি সহ কাশি ও বমি, নিউমোনিয়া সহ কাশি ও বমি, হাঁপানি সহ কাশি ও বমি হয়, এই সকল লক্ষণে ইপিকাক খেলে আরোগ্য লাভ করা যায়। পরবর্তী ওষুধটি হলো জেলসিমিয়াম 30। প্রবল জ্বর সহ শারীরিক ও মানসিক ঝিমিয়ে পড়া ভাব, চোখ বুজে চুপ করে শুয়ে থাকে, সর্বদা ঘুম ঘুম ভাব, সমস্ত দেহের বিশেষত সন্ধিতে বেশি ব্যথা, তৃষ্ণাহীনতা, দুর্বলতার জন্য হাত পা কাঁপা, নাক দিয়ে জল পড়া, হাঁচি, এইসব লক্ষণ থাকলে এই ওষুধটি ব্যবহারে বিশেষ ফল প্রদান করে। পরের ওষুধটি হলো ইউপাটোরিয়াম পারভো 30। যদি বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যেমন হাত পা এবং বিভিন্ন পেশিতে
ব্যথা হয়, হাড়ে তীব্র ব্যথা করে, মাথা ব্যথা, মাথা যন্ত্রণা করে, বমি হয়, বুকে ব্যথা করে, তাহলে এইসব লক্ষণে এই ওষুধটি সুন্দর কাজ করে। ম্যালেরিয়া, ইনফ্লুয়েঞ্জা, ডেঙ্গুর মতো জ্বরে এই ওষুধটি ভীষণ কার্যকরী। যেহেতু হাড় ভাঙার মতো ব্যথায় এই ওষুধটি ব্যবহার করা হয়, কাজেই এই ওষুধটিকে বোন বেকার ফেভার বা বোনসেট বলা হয়। পরের ওষুধটি হলো ড্রোসেরা 30। গলায় স্বরভঙ্গ হয়, আপেক্ষিক কাশি, কাশি ঘন ঘন হয় বলে রোগীর শ্বাস গ্রহণে অসুবিধা হয়, রাত্রে শোয়ার সময় মাথায় বালিশ দিলেই কাশির প্রকোপ বৃদ্ধি পায়, কাশতে কাশতে বমি হয়, মাঝরাতের পর থেকে কাশি বৃদ্ধি হয়, দম আটকানো কাশি হয়, কুকুরের আওয়াজের মতো কাশি বা ঢাকের বাদ্যির মতো ঘং ঘং কাশি হয়। এইসব লক্ষণে ড্রোসেরা সেবন করলে ভীষণ উপকার পাওয়া যায়। এবারে বলছি ওষুধের সেবন বিধি সম্পর্কে। এতক্ষণ যে ওষুধগুলো নিয়ে আলোচনা করা হলো, লক্ষণ অনুযায়ী এই সকল ওষুধগুলি থেকে একটি বা দুটি ওষুধ নির্বাচন করে সেই ওষুধের 2 থেকে 3 ফোঁটা ওষুধ 1 চামচ জলের সঙ্গে সারাদিনে 3 ঘন্টা পর পর খেলে তাড়াতাড়ি আরোগ্য লাভ করা যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।